মদন মামা আমাকে একটি নারিকেলের নাড়ু দিন। তোমার নারিকেলের নাড়ু লাগবে? এই নাও নারিকেলের নাড়ু। এটাকে এখন আমি আগে দিয়ে খেয়ে নিই। আরে বাচ্চা, তুমি তো নারিকেলের নাড়ুটা খেয়ে ফেললে, এখন আমার টাকাটা দাও। টাকা লাগবে? এই নিন আপনার টাকা। আমার কাজ তো হয়ে গেছে, এখন আমি নারিকেলের নাড়ুটা নিয়ে যাই।